রাতে ঘুমোতে গেলেন, ঘুমোতে যাওয়ার সময় কাশির বাউট চালু হয়ে গেল। নন প্রোডাক্টিভ ড্রাই কফ, কাশি, উঠে বসে আছি বিছনার মধ্যে, কাশি ধাম ধাম করে আওয়াজ হচ্ছে। আর এই কাশিকে ভুলিয়ে দেওয়া যাবে না। কাশি দেখতে মনে হয় যে মানুষটা কাশছে, কিন্তু একটা কাশি পুরো শরীরে জার্কিং করে দেয়, মাথা থেকে নিচে পা অব্দি। এমনকি কাপ মাসেল থেকে আরম্ভ করে অ্যাবডোমিনাল মাসেল গুলোতে পেন হয়ে যায় কাশিতে। সারা রাত নিজের তো খারাপ হচ্ছেই, পাশের বাড়ির লোকেরও ঘুম কিন্তু আপনার কাশিতে নষ্ট হচ্ছে। আপনার বেদনা তো প্রচুর আছে, কিন্তু তার সাথে সাথে পাশের বাড়ির লোকেরও ঘুম নষ্ট হচ্ছে। এটার সলিউশন কি করা যায়, সেটা নিয়ে আজকে আমাদের আলোচনা। আমি ডক্টর নরেন পান্ডে, অ্যালার্জি অ্যাজমা সেন্টার কলকাতার পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই আমার চ্যানেলে। নতুন দর্শক বন্ধু যারা এসেছেন ওনাদের অভিনন্দন করে অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে যেতে। পূর্ণ দর্শক যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। এখনো যদি না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে যাবেন। আমরা সোমবার থেকে শনিবার 11টা থেকে 7টা অবধি কাজ করি। আর আমরা অবস্থিত আছি কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে 5 মিনিটের হাঁটা পথ, মৌলালী মাজার। মাজারের গা দিয়ে বাঁ দিকে একটা রাস্তা ঢুকছে, সেই রাস্তায় প্রবেশ করে একটা বাড়ি ছেড়ে দ্বিতীয় বাড়িতে আমরা অবস্থিত। এবং আমাদের এখানে পরিষেবা নেওয়ার জন্য আগাম 500 টাকা জমা করতে হয়, যার জন্য নিচে দেওয়া নাম্বার 7278034776 এ যোগাযোগ করে 500 টাকা আগাম নন রিফান্ডেবল জমা করতে হয়। আর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে আপনি পরিষেবা নিতে পারবেন। এই যে কাশির ব্যাপারটা বলছিলাম, আমরা রাত্রে ঘুমিয়ে থাকা অবস্থায় ঘুমাতে গেলাম, তখনই কাশি বাউট চালু হয়ে গেল। কাশির বাউট কেন চালু হবে? আমাদের বিছানার মধ্যে একটা একটা অ্যালার্জেন পাওয়া যায়। অ্যালার্জেনকে আমরা জেনারেলি কমন ভাষায় আমরা বলি হাউস ডাস্ট মাইট। এবার হাউস ডাস্ট মাইট হয় তিন রকমের ডিফারেন্ট মাইট আছে, যেটা ইনসেক্ট, যেটা মাইক্রোস্কোপিক ইন সাইজ, এত ছোট যে আমরা খালি চোখে দেখতে পারি না, তো মাইক্রোস্কোপে লাগালে কিলবিল করে পোকাগুলো দেখা যায়। এবার এর 3 রকমের হয়, মাইটডি ফেরাইন, মাইটডি পেন্টোসাস আর ব্লোমিয়া। এই 3টে জাত আছে এদের। এই যে ছোট ছোট ইনসেক্টগুলো, এই ইনসেক্টগুলো আমাদের কাপড়, তোষক, বালিশ এগুলোকে খায়। এবং খেলেই তো হবে না, যখন খাবে তো পায়খানাও করবে। এর নিজেরই সাইজ এত মাইক্রোনাইজ সাইজ আছে যে খালি চোখে আমরা দেখতে পারি না, এর পায়খানা আবার কত ছোট হবে। ওই পায়খানার সাইজ যখন হয়ে যায় তখন ওটা ডাস্ট তৈরি হয়ে যায়, ওটাকে বলা হয় হাউস ডাস্ট মাইট। আমরা যদি পূর্ণ জামা কাপড় আমাদের সিন্ধুকে রাখা আছে 1 বছর 2 বছর পরে যখন আমরা বার করি, দেখি তার মধ্যে ছোট ছোট ছিদ্র হয়ে গেছে। কোনো পোকামাকড় সিন্ধুকে নেই, কিন্তু কাপড়ে ছিদ্র হয়ে গেছে। এই হাউস ডাস্ট মাইট দীর্ঘ বছর পর বছর খেয়ে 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 ওই ছিদ্রগুলো করে, যে পোকামাকড়কে আমরা কিন্তু চোখে দেখতে পাই না। এই হাউস ডাস্ট মাইট রাত্রে শোয়ার পরে ভোলাটাইল হয়ে যায়। সেই বিছানায় গেলাম, ভোলাটাইল হলে আমাদের অ্যাটমসফিয়ারে ঘোরাফেরা করলো, নিঃশ্বাসের সাথে ভেতরে গেল, আর রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যে হাইপার সেন্সিটিভিটি ক্রিয়েট করলো, একটা ইচিং স্টার্ট করলো, আর এই কাশির বাউটটা চালু হয়ে গেল। জেনারেলি ট্রিটমেন্ট করতে গেলে আমরা অনেক সময় নাকের স্প্রে দিই, কারণ নিঃশ্বাসের সাথেই ভেতরে যাচ্ছে। নাকের স্প্রে দিলে এই এরিয়াটাকে ব্লক করা হলো, প্রয়োজনে ইনহেলার দেওয়া হয়। অ্যান্টি অ্যালার্জিক তো আছেই আছে, অ্যান্টি অ্যালার্জিক না দিলে কোনো সুরাহা হবে না। অ্যান্টি অ্যালার্জিক মেডিকেশন, ন্যাসাল স্প্রেস, ইনহেলার্স এগুলো নিলে কিন্তু জীবন ভালো থাকে, কাশিটা কম থাকে। কিন্তু উৎসর্গটা যে অ্যালার্জি থেকে হচ্ছে, ব্যাক অফ দ্য স্টোরি ইজ অ্যালার্জি থেকেই ট্রিগার হচ্ছে, অ্যালার্জি খুঁজে বার করা দরকার। আমাদের প্রয়োজন মডিফাইড স্কিন প্রিক টেস্ট করা, চামড়ার উপরে অ্যালার্জির পরীক্ষা করা। এই চামড়ার উপরে অ্যালার্জি পরীক্ষাটা মডিফাইড স্কিন প্রিক টেস্ট বলা হয়। এই মডিফাইড স্কিন প্রিক টেস্টটাই হচ্ছে অ্যালার্জি পরীক্ষার জন্য, অ্যালার্জি শনাক্ত করার জন্য গোল্ড স্ট্যান্ডার্ড অফ টেস্টিং, যেটা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা ওয়ার্ল্ড অ্যালার্জি অর্গানাইজেশনের দ্বারা অনুমোদিত। এই গোল্ড স্ট্যান্ডার্ড অফ টেস্টিং যে মডিফাইড স্কিন প্রিক টেস্ট আছে, এটা আমাদের এখানে 2500 টাকা চার্জেসে 144 ধরনের বিভিন্ন অ্যালার্জেনের উপরে পরীক্ষা করা হয়, আর এইটা রিপোর্ট 1 ঘন্টার মধ্যেই হয়ে যায়।
পরামর্শ শুল্ক আমাদের এখানে 1000 টাকা আছে, কনসালটেশন ফি। আর এই পরীক্ষা করে যখনই আমরা চিনে নিতে পারলাম যে কোন কোন অ্যালার্জেন আপনার শরীরে হাইপার সেন্সিটিভ আছে, কোন কোন অ্যালার্জেন ক্ষতি করছে, এটা যখনই আমরা চিনে নিতে পারলাম, তখনই তার বিরুদ্ধে একটা স্পেসিফিক ইমিউনিটি ডেভেলপ করার জন্য, ইমিউনিটি বিল্ট আপ করার জন্য একটা ভ্যাকসিন তৈরি করা হয়। সেই ভ্যাকসিনটা ওরাল ড্রপ হিসাবে আসে, এটা ইঞ্জেকশন নয় কিছু, ওরাল ড্রপ হিসাবে সেই ভ্যাকসিন তৈরি করানো হয় আপনার রিপোর্টের ভিত্তিতে আপনার জন্য। এই ভ্যাকসিন রেডিমেড মার্কেটে পাওয়া যায় না। এই অ্যালার্জেন এক্সট্রাক্ট ইমিউনোথেরাপি বা ইমিউনোথেরাপি ভ্যাকসিন বা স্লিট ভ্যাকসিন, সাবলিঙ্গুয়াল ইমিউনোথেরাপি ভ্যাকসিন, বিভিন্ন নাম আছে একটা জিনিসেরই। এই সাবলিঙ্গুয়াল ইমিউনোথেরাপি ভ্যাকসিন তৈরি হবে আপনার স্কিন মডিফাইড স্কিন প্রিক টেস্টের রিপোর্টের বেসিসে, আর আপনার জন্য স্পেশালি এটা টেলার মেড তৈরি হয়ে আসে। এটা 1 বছরের পুরো কোর্সের চার্জেস হচ্ছে 8000 টাকা, এবং 1 বছর কোর্স কমপ্লিট 3-4 মাস ভ্যাকসিন নেওয়ার পর থেকেই কিন্তু সাবস্ট্যান্সিয়াল রিলিফ আপনি পেতে আরম্ভ করবেন, এবং আমরা ওষুধগুলো উইথড্র করা চালু করে দেবো বা ওষুধ বন্ধ করে নর্মাল লাইফস্টাইলে নিয়ে আসার ব্যবস্থা চালু হয়ে যাবে 3 মাস পর থেকে। আর 1 বছর কোর্স কমপ্লিট হয়ে যাওয়ার পরে আগামী 3 থেকে 5 বছর গাইডলাইন্স আছে এই ভ্যাকসিনের বুস্টার নিতে হয়, বুস্টার ডোজেস নিতে হয়। এই যে 1 বছরের কোর্স যে ভ্যাকসিন বললাম, এটা 8000 টাকা কস্ট হয়, আর বুস্টারগুলো পরবর্তী বছরগুলোতে 6000 টাকা করে 1 বছরের বুস্টারের কোর্সের ফি লাগে। এইরকম পরিষেবা যদি নেওয়ার প্রয়োজন থাকে তাহলে নিচে দেওয়া নাম্বার 7278034776 এ যোগাযোগ করে আপনারা এসে এই পরিষেবা নিতে পারেন। যোগাযোগ করে আগাম 500 টাকা নন রিফান্ডেবল জমা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা এসে এই পরিষেবা নিতে পারেন। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে 5 মিনিটের হাঁটা পথ, মৌলালী মাজার, মাজারের গা দিয়ে বাঁদিকে যে রাস্তা প্রবেশ করছে একটা বাড়ি ছেড়ে দ্বিতীয় বাড়িতে আমরা অবস্থিত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই শেষ করলাম। আমি ডক্টর নরেন পান্ডে, অ্যালার্জি অ্যাজমা সেন্টার, কলকাতা।